হাই এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই তো আপনাদের সামনে নিয়ে এসেছি এই শীতের মৌসুমে নাপা শাক ভাজি। এটা খেতে অনেক সুস্বাদু ও মজাদার। আসুন দেখে নিই এই নাপা শাক ভাজি করতে কি কি উপকরণ দরকার হয় বা কি কি উপকরণ নিয়েছি। আমি প্রথমেই নিয়েছি নাপা শাক। এটাকে আমি ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এবার আমি চুলার মধ্যে প্যান বসিয়ে প্যানের মধ্যে লবণ দিব এবং লবণটাকে ভেজে নিব। লবণটা ভাজা হয়ে গেলে আমি নাপা শাকগুলো দিব সিদ্ধ করার জন্য। প্যানের ঢাকনা দিয়ে দিব, কারণ নাপা শাকটার জন্য ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে একটু অপেক্ষা করে আমি আবারও প্যানের ঢাকনা তুলে নিব এবং দেখেন পানি অনেক বের হয়ে আসছে এবং ভালোভাবে এটাকে সিদ্ধ করে নেব। দেখেন সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটাকে একটা ছাঁকনিওয়ালা ঢাকনার মধ্যে শাকগুলো ঢেলে দিব এবং আবারও প্যান চুলার মধ্যে বসাবো। বসিয়ে তেল ঢেলে দিব। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং ক্রমাগতভাবে এগুলো নাড়াচাড়া করব। ভালোভাবে এই উপকরণগুলো ভেজে নেওয়ার পর আমি নাপা শাকটা ওটার মধ্যে ঢেলে দিব। শাকটা যখন দেখবো অনেক সুন্দর একটা কালারে পরিণত হয়েছে এবং তেল তেলে হয়ে আসছে এবং শাকটা অনেক দেখতে সুন্দর লাগতেছে, তখন আমি বুঝে নেব যে শাকটা হয়ে আসছে, তখন আমি শাকটা নামিয়ে নেব। আপনাদের যদি এই নাপা শাক ভাজি রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করুন এবং নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর এই শীতের মৌসুমে এই নাপা শাক ভাজি খেতে ভুলবেন না।